হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এবিএস বং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 11:30, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে আমাদের চন্দননগরে বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী, মানে জগদ্ধাত্রী পুজোর আজকে ষষ্ঠীর দিন। আজকে হচ্ছে 19শে নভেম্বর, ষষ্ঠী পড়েছে আজকে। আর তো আজকে আমরা যাব হচ্ছে ঠাকুর দেখতে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমাদের যারা যারা হয়তো চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর হচ্ছে জগৎ বিখ্যাত চন্দননগরে, যেমন জগদ্ধাত্রী ঠাকুর আর হচ্ছে লাইটিং। চন্দননগরে একদম বিদেশে যায় আমাদের চন্দননগরের লাইটিং। তো কতটাই মানে আমাদের গর্ব যে আমরা চন্দননগরে থাকি। আজকে এই কটা দিন, এই 4-5টা দিন আজকে চন্দননগরের মানুষের কাছে মানে বিশাল বড় উৎসব হচ্ছে জগদ্ধাত্রী পুজো। আর তো আমাদেরও আজকে খুব একটা মানে খুশির দিন যেটা বলে। তো যাই হোক, আজকে যাব হচ্ছে ঠাকুর দেখতে। ও তো বেরিয়েছে তাড়াতাড়া করতে, ও আসবে, এসে তারপর আমি রেডি হব। ও রেডি হয়ে তারপরে আজ প্রত্যেকটা ঠাকুর দেখে নেবো, যেহেতু 2-2:30 থেকে না মানে নো এন্ট্রি করে দিচ্ছে। তো ওই জন্য মানে হেঁটে হেঁটে বেশিরভাগ মানুষ সবাই ঠাকুর দেখছে। তো ভিড় হচ্ছে রাস্তার সামনে, মানে রাস্তাতে দাঁড়ালেই মানে টাইম কেটে যাচ্ছে। মানে ভোর 4টের সময় আমার বর যখন আড়তে যাচ্ছে তখন দেখছে যে তখনও ভিড়, মানে সারা রাত মানুষ ঠাকুর দেখে। মানে চন্দননগরবাসীর কাছে এই 4-5টা দিন একটা হচ্ছে বিশাল বড় উৎসব। আর মানে চন্দননগর কেন, ধরো চন্দননগরে যাদের আত্মীয় স্বজনদের বাড়ি আছে তারাও আসে চন্দননগরে, তারাও দেখে। আর যারা ফার্স্ট টাইম মানে আমাদের জগদ্ধাত্রী মায়ের মুখ দর্শন করে না, তারাই পাগল হয়ে যায় যে এটা কি কত বড় প্রতিমা, মানে 2তলা বাড়ির সমান আমাদের জগদ্ধাত্রী মা হয় এক একটা। তো রানীমা সব থেকে বড় হয়, বাগবাজারের মা, মানে প্রত্যেকটা আমাদের জগদ্ধাত্রী মা বিশাল বড় বড় হয়। তেমন হচ্ছে এক একটা বারোয়ারিতে লাইটিং। আর দশমীতে আমাদের প্রসেশন বেরোয়। তো প্রসেশনের মধ্যে যারা দেখেছো তারা তো জানোই, আর যারা না দেখেছো তারা আমার ভ্লগে সব দেখতে পাবে। যখন দশমীতে আমি যখন ওখানে গিয়ে মানে আমরা বসি, ওখানে সবাই বসে থাকে আর রাস্তা দিয়ে মানে ভিড় থাকে, ভিড়। মানে একজন ভ্লগ করেছে, তো ওটা ইউটিউবে সার্চ করে দেখতে পারবে তোমরা যে আমাদের চন্দননগরের লাইটিং কতটা বিখ্যাত, মানে কি বলবো। তো যাই হোক, আজকে মানে আমাদের এখানে আমাদের বাড়ির পাশেই বড়াইচণ্ডীতলা, ওখানে করেছে হচ্ছে চন্দ্রযান-3। তো কালকে হুট করে দেখছি বাড়িতে বেরিয়ে এত লেজার লাইট দিয়েছে, এত লেজার লাইট চারিদিকে ঘুরছে, মানে এত সুন্দর করেছে প্যান্ডেলটা, বিশাল উঁচু করেছে। তো তোমাদের সাথে সেটাও দেখাবো। আর যেহেতু আমি সকালবেলা বেরোবো, তো লাইটিং হয়তো অতটা দেখাতে পারবো না। রাত্রিবেলা ভোরবেলা বেরোলে তখন লাইটিংটা বোঝা যায়, বাট এখন যদি বেরোবো, কারণ পরে আর আমি বেরোতে পারবো না, যেহেতু আমার বাচ্চাও ছোট, ও বেরোচ্ছে, ও আমার মা বাবার সাথে বেরোচ্ছে। কালকে অনেক ঠাকুর দেখেছে, আজকেও বেরোবে দুপুরবেলা, আবার সন্ধেবেলা, রাত্রিবেলা ও বেরোচ্ছে। আর আমি বেরোবো আমার বরের সাথে। আজকে হচ্ছে 1:30টার সময় বেরিয়ে একদম সন্ধ্যে 7-8টা অবধি ঠাকুর দেখবো, মানে সবটাই দেখে নেবো। আর সকালবেলা যখন বেরোবো ওইসব ভিডিওগুলো যখন করবো তখন হয়তো লাইটিংটা থাকবে না, বাট আস্তে আস্তে যখন সন্ধ্যেবেলা লাইটগুলো জ্বলবে আর যেসব ঠাকুরের কাছে যাবো সেগুলোতে যদি সন্ধ্যেবেলা লাইট জ্বলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর তারপর তো দশমীতে লাইটিং আছেই, তো এগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আর আজকে বেরোবো, তো সব ঠাকুর তোমাদের সাথে শেয়ার করব, সব দেখাবো। তো চলো, আজকে বেশি কথা বলছি না, আজকে শুধু ভ্লগ হচ্ছে, কোনো মানে এক্সট্রা কোনো ভ্লগ না, আজকে হচ্ছে পুরোটাই জগদ্ধাত্রী মাকে তোমাদেরকে দেখাবো। চন্দননগরে বিখ্যাত জগদ্ধাত্রী মা যতজন আছে, আমাদের যে মেন বিখ্যাত হচ্ছে বড় মা হচ্ছে আদিমা, যেটাকে বলে রাধা কৃষ্ণচন্দ্র যেটা প্রতিষ্ঠা করেছিল আমাদের এখানে চাউলপট্টিতে, এই গঙ্গা থেকে যাওয়ার সময় তখন প্রতিষ্ঠা করেছিল। তো সেটাও তোমাদেরকে দেখাবো। আদিমা আমাদের বাড়ির কাছেই। তো চলো সব কিছু শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ দেখো, রেডি হয়ে গেছি, এই দেখো জিন্স পরেছি আর একটা টপ পরেছি। তো চলো, এখন বাজে হচ্ছে 2:30 বাজতে যায়, বললামই দেরি হয়ে যাবে। তো চলো ঠাকুরগুলো দেখবো আর তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে আমি দর্শন করবো হচ্ছে আদিমায়ের। তো চলো।
তো দেখো গাইজ আমরা বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি হচ্ছে আদিমা তলায়, মানে যেটা হচ্ছে একদম পুরনো জগদ্ধাত্রী মা, আমাদের চন্দননগরে প্রথম শ্রেষ্ঠ জগদ্ধাত্রী মা, এনার নাম হচ্ছে আদিমা। যেহেতু খুবই পুরনো, প্রথম এখানেই তৈরি হয় জগদ্ধাত্রী ঠাকুর। এই যে দেখতেই পাচ্ছ মা। তো প্রথমে এনার দর্শন করে তারপরে সব জায়গায় গেছিলাম। আর এই জগদ্ধাত্রী মা অ্যাকচুয়ালি এটা ইন্দ্রনারায়ণ চৌধুরী এটা প্রথম তো শুরু করেছিল, এখানে প্রথম প্রতিষ্ঠা করেছিল জগদ্ধাত্রী মাকে। সবাই ভুল বলে যে ওটা রাজা কৃষ্ণচন্দ্র রায় তৈরি করেছিল, কিন্তু না, এটা ইন্দ্রনারায়ণ চৌধুরী করেছিল। তো যাই হোক, দেখো এটা হচ্ছে আমাদের চন্দননগরের লাইটিং। তো কত লাইটিং দেখতেই পাচ্ছ, প্রচুর। আর চন্দননগরের লাইটিং তো জগৎ বিখ্যাত, জানোই আমাদের লাইটিং চন্দননগরে কোথায় কোথায় যায়। তো দেখো আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেছি, আর সেদিনকে একটু ফাঁকা ফাঁকা ছিল, বাট সকালে বেরিয়েছি তো লাইটিংগুলো তখন জ্বলছে না, তো ওই জন্য দেখাতে পারিনি। তারপর বিকেলে একটুখানি হয়তো ছিলাম, মানে আস্তে আস্তে বিকেল হয়ে গেছিলো, তখন লাইটিংগুলো দেখিয়েছি অল্প। তো ওটা অন্য পার্টে আছে, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে। তো দেখো এটা এখন যাচ্ছে হচ্ছে বাগবাজার মায়ের কাছে, বাগবাজারে যে মাটা হয় ওটা, এই দেখো যাচ্ছি। তো দেখো এটা একদম প্যান্ডেলের ভেতর থেকেই চলে গেছিলাম, ওই জন্য দাঁড়িয়ে আর দেখাতে পারিনি। তো এই দেখো এখন যাচ্ছি হচ্ছে বাগবাজারের। এখানে সব থেকে বড় একটা, যখন আমাদের প্রসেশন বেরোয় দশমীর দিন, তো এখানে বিশাল বড় একটা মানে বেলুন হয় এই বারোয়ারির। তো দেখো এটা হচ্ছে আমাদের, কত বড় দেখেছো আমাদের জগদ্ধাত্রী মা। তো চলো বাগবাজারেরটা দেখা হয়ে গেল। এবার এটা যাচ্ছি আমি অর্ধেক, মানে রাস্তার নাম জানি না আর প্যান্ডেলেরও নাম জানি না, তো যেটা দেখাচ্ছি সেটা দেখে নাও তোমরা। এটা হচ্ছে বড়বাজারের লাইটিং, বড়বাজারের লাইটিংটা জাস্ট অসাধারণ করেছিল। সন্ধেবেলা বেরোলে তোমরা হয়তো দেখতে পেতে লাইটিংটা। তো যাই হোক, এরকমই দেখে নাও, এগুলো জ্বলবে সন্ধেবেলা, তাহলে ভাবো যে কতটা সুন্দর লাগবে। তো যাই হোক চলো, এবার এগুলো সব ব্যানার লাগিয়েছে, সব অ্যাড দিচ্ছে, ওইগুলোই যা। আর এটা হচ্ছে বড়বাজারের ঠাকুরটা, এটা আর নেবে দেখিনি। তো চলো এবার যাচ্ছি হচ্ছে নেক্সট প্যান্ডেলে। তো দেখতেই পাচ্ছি তখনই রাস্তায় কতটা ভিড় হয়ে গেছিলো। এই দেখো এই একটা প্যান্ডেল, এটা নেবেই দেখেছিলাম। এই দেখো লাইটিংটা কতটা উঁচু করেছিল। এই দেখো এটা আর একটা প্যান্ডেল, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখো। আর লাইটিংটা তখন জ্বলছিল, ভেতরটা এত সুন্দর গোল্ডেন লাইট জ্বলছিল, আর ভেতরটা একটু অন্ধকার টাইপের, তো ওই জন্য লাইটটা তখন জ্বলছিল। তো দেখো মনে হচ্ছে না একটা সোনার কেল্লার মধ্যে ঢুকছি। তো দেখো খুব সুন্দর সুন্দর লাইটিং করেছিল। তো চলো এই প্যান্ডেল থেকে বেরিয়ে দেখো তার সামনেই, মানে তার অপোজিটেই, রাস্তার অপোজিটেই আর একটা প্যান্ডেল। তো এখানে গিয়ে আমরা প্রসাদ পেয়েছিলাম মায়ের, তখন সবে সবে পুজোটা হয়েছে, তারপরেই একটু প্রসাদ খেয়েছিলাম। এখানে প্রসাদ পাওয়াটা ভাগ্যের ব্যাপার। তো দেখো এখানে প্যান্ডেলটা কতটা সুন্দর করেছে, আর লাইটও যখন জ্বলছিল দারুণ লাগছে দেখতে প্যান্ডেলটা। তো চলো এবার এখান থেকে বেরিয়ে পড়ে, দেখো মাটা দেখো কত সুন্দর লাগছে। তো এটা রাস্তার উপর দিয়েই দেখা যাচ্ছিলো, রাস্তার উপরেই প্যান্ডেলটা, ওই জন্য আর ভেতরে ঢুকিনি। তো দেখতে পাচ্ছ কত বড় বড় আমাদের এখানে জগদ্ধাত্রী মা হয়। আর এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট প্যান্ডেল লেগেছে, সেটা হচ্ছে দেখো ভেতরটা কতটা সুন্দর লাগছে, মানে ভেতরটা একটু অ্যাকোরিয়াম টাইপের মতো করেছিল, মানে জলের তলায় কি কি থাকে এখানে দেখো, কত রকমের মাছ, অক্টোপাস, এই দেখো একটা জলপরি করেছে, এই দেখো উপরে একটা অক্টোপাস বড়, মনে হচ্ছে এটা জলের তলায় যেসব থাকে ওরকমভাবে থিমটা করেছে। তো এখানে মাটা একটু ছোট করেছিল, মানে ইয়ের তুলনায়, প্যান্ডেলের তুলনায়, মানে যেসব মাগুলো হয় না ওগুলোর তুলনায় এই মাটা একটু ছোট করেছে। তো দেখো এবার চলো, এবার এখান থেকে যাব হচ্ছে আর একটা প্যান্ডেলে। এটা হচ্ছে কি থিমটা করেছে বুঝতে পারিনি, সেই পাখা দিয়ে কেমন পাখি করেছে, দেখাচ্ছি তোমাদের দিকে, দেখো এই দিকটায় আছে ওটা সেটা, এই দেখো এই পাখা দিয়ে মনে হয় বক করেছে। এই থিমটা আমি বুঝতে পারিনি যে কী থিম করেছে, তো যা ভালোই লাগলো, এটা তুলে নিলাম একটু। তো চলো এবার যাব হচ্ছে, এটা আর একটা প্যান্ডেল, এটা ঢুকিনি ভেতরে। তো এটা হচ্ছে এটাও আর একটা ইয়ে, এটা বুঝতে পারছি না কোনটা। তো এখানে গিয়ে আমরা ভোগ খেয়েছিলাম, এখানে ভোগ বিতরণ হচ্ছিলো, ওই দেখো। তো এত সুন্দর করেছিল এটা প্যান্ডেলটা না, আমরা সাইড দিয়ে ঢুকেছিলাম, ভেতর দিয়ে ঢুকিনি, ওই জন্য পুরো প্যান্ডেলের ছবিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ওই গম টম দিয়ে করেছিল প্যান্ডেলটা, অতটা বুঝতে পারিনি আমি, সে চটের মতো একটা থিম মতো করেছিল। এটা হচ্ছে আমাদের জ্যোতির রানীমা, রানীমা তো সত্যি রানীমা, মানে বিশাল বড় হয় এই রানীমাটা, জ্যোতি আমাদের এখানে যে জ্যোতি আছে ওখানকার রানীমা এটা। তো এটা হচ্ছে সার্কাস মাঠের প্যান্ডেল, যেগুলো নাম জানি সেগুলো আমি বলে দিচ্ছি। তো এই প্যান্ডেলের থিমটাও বিশাল বড় করেছিল, আর থিমটা কি করেছিল জানি না, এই ভেতরটায়